50%-এর উপরে বিট আছে। ভিউয়ার্স, গাড়িটির ইঞ্জিন, গ্লাস প্লেট ফ্রেশ কন্ডিশনে আছে, আপাতত তেমন কোনো কাজ করানোর প্রয়োজন নাই। ভিউয়ার্স, আপনি যদি কম বাজেটের ভিতরে ট্র্যাক্টর নিতে চান তাহলে সোয়ারাজ কোম্পানির 855 এই ট্র্যাক্টরটা আপনি নিতে পারেন। আপনারা যারা এর আগে সোয়ারাজ কোম্পানির ট্র্যাক্টর ব্যবহার করেছেন আপনারা হয়তো বা জানেন যে সোয়ারাজ কোম্পানির ট্র্যাক্টর চাষাবাদের জন্য অথবা ট্রলিতে ব্যবহার করার জন্য একটা বেস্ট একটা ট্র্যাক্টরটি নিতে হলে আপনাদেরকে যশোর ট্র্যাক্টর হাউসের থেকে এটা সংগ্রহ করতে হবে। অর্থাৎ আপনি যদি এই ট্র্যাক্টরটা নিতে চান তাহলে অবশ্যই আপনাকে যশোরে এসে যশোর ট্র্যাক্টর হাউস থেকে এই ট্র্যাক্টরটা সংগ্রহ করতে হবে। ভিউয়ার্স, সারা বাংলাদেশ থেকে যশোর ট্র্যাক্টর হাউসে এসে পার্টিরা গাড়ি দেখে শুনে বুঝ করে নিয়ে যেতে পারে। সো আপনাকে গ্যারান্টি সহকারে বলা যাচ্ছে যে অবশ্যই আপনি যদি ট্র্যাক্টর নিতে চান তাহলে যশোর ট্র্যাক্টর হাউস থেকে ট্র্যাক্টর সংগ্রহ করতে